আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কনক চৌধুরী আবারও আছি থ্রিয়া মিডিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি আপনাদের জন্য আবারও অনলাইন শপিং পপুলার সাইট আলি এক্সপ্রেস থেকে চমৎকার আরও একটি প্রোডাক্টের রিভিউ নিয়ে এসেছি। দর্শক, আমাদের আজকের প্রোডাক্টটি সেই সকল আপু এবং ভাইয়াদের জন্য যারা কিনা বাসায় একটি কুকুর অথবা বিড়াল পালতে খুবই পছন্দ করেন, এমনকি তাদের জন্য শখ করে বিভিন্ন কেনাকাটাও করেন। আমাদের আজকের প্রোডাক্টটি হচ্ছে ফোল্ডেবল ডগ হাউস, যেটা কিনা সামনে শীত আসছে, শীতকে মাথায় রেখে উইন্টার ওয়ার্ম হবে, যার জন্য কিন্তু আপনার কুকুর বা বিড়ালটি তার ঘরের মধ্যে খুব আরামে থাকতে পারবে। তো আপনারা অলরেডি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন খুব চমৎকার একটি ক্যাট অর ডগ হাউস, যেটা দেখতেও অনেক সুন্দর এবং আপনার পোষা প্রাণীটিকে অনেক আরাম দিবে। আর এই প্রোডাক্টটি সংক্রান্ত বিস্তারিত আমি আপনাদের মাঝে কিছুটা ইনফরমেশন দিব, আর বাকি আপনাদের জানার আগ্রহ এবং সুবিধার্থে সবকিছুই কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্সে একটা শুরুতেই লিঙ্ক পাবেন, যেটা কিনা আমরা লিখে থাকি যে এই পণ্যটি অর্ডার করতে বা এই পণ্য সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য ক্লিক করুন। তো ওই লিঙ্কে ক্লিক করলে আপনারা কিন্তু এই হাউসটার ডিটেলস, এটার ম্যাটেরিয়ালস, এটার বিস্তারিত, এটার প্রাইস, কতটা ডিসকাউন্ট চলছে, কত দিনের মধ্যে ডেলিভারি আপনারা পাবেন, এ টু জেড আপনার জানার যত আগ্রহ আছে তার সব কিছুই কিন্তু জানতে পারবেন। আর তাছাড়াও এই লিঙ্কে ক্লিক করেই কিন্তু আপনারা আপনাদের এই পছন্দের ডগ হাউসটি অর্ডার করে ফেলতে পারেন। তো দর্শক, আমি আবার আপনাদেরকে বলে দিই, আজকে আমরা দেখাচ্ছি ফোল্ডেবল ডগ হাউস। এটা উইন্টারের জন্য ওয়ার্ম হবে অ্যান্ড এটা বর্তমানে 30% ডিসকাউন্টে আপনারা কেনাকাটার সুযোগ পাবেন, যেটা কিনা হয়তো ডিসকাউন্ট রেটটা বেড়েও যেতে পারে আবার কমেও যেতে পারে। যখন আপনারা প্রোডাক্টটা কিনবেন তখন প্রোডাক্ট লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনারা বিস্তারিত প্রাইসটা সম্পর্কে এবং ডিসকাউন্ট অফারটা সম্পর্কে জানতে পারবেন। আর এই প্রোডাক্টটা অর্ডার করার 7 থেকে মোটামুটি 15 দিনের মধ্যেই কিন্তু আমাদের বাংলাদেশে এটা শিপ করা হবে, মানে আপনি ডেলিভারিটা হাতে পেয়ে যাবেন। আরও যদি আপনার জানার কিছু থাকে তাহলে কিন্তু আপনি অবশ্যই লিঙ্কে ক্লিক করে ফেলতে পারেন। আর অর্ডার করতে হলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কটাতে ক্লিক করে আপনারা কিন্তু ডিটেলস জেনে নিতে পারেন এবং প্রোডাক্টটি অর্ডার করে ফেলতে পারেন। তো দর্শক, আমি সবসময় চেষ্টা করি, আর এখন থেকে প্রায় রেগুলারই চেষ্টা করবো আলি এক্সপ্রেস থেকে চমৎকার একটি করে ভিন্ন ধর্মী প্রোডাক্টের রিভিউ আপনাদের মাঝে দেওয়ার। তো আপনার যদি কোনো প্রোডাক্টের রিকোয়েস্ট থাকে যে আপু এই ধরনের প্রোডাক্টের উপর রিভিউ দাও, এই ধরনের প্রোডাক্ট কিনতে চাচ্ছি, এটার উপর একটা রিভিউ দাও, সেক্ষেত্রে আপনারা কিন্তু আমাকে জানাতে পারেন। আমি আমার তরফ থেকে যথাসাধ্য চেষ্টা করবো আপনাদের মাঝে সেই ধরনের প্রোডাক্টের রিভিউ তুলে ধরার। আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর রেগুলার এই ধরনের প্রোডাক্টের রিভিউ পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। ধন্যবাদ সবাই।